মেঘলা আকাশ আর গুড়ি গুড়ি বৃষ্টিতে শুরু হয়েছিল দিন। ঢাকা সহ দেশের 18 অঞ্চলে বজ্রসহ ঝড় হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এবং সারা সপ্তাহ জুড়েই আংশিকভাবে বৃষ্টি থাকবে, চারিদিকে থাকবে বাতাসে আর্দ্রতা। ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার। মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে। এসব অঞ্চলের নদীবন্দরগুলোকেও 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। 17 জুন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের পূর্বাভাসে এ তথ্য জানায়। আবহাওয়া অফিস জানিয়েছে, দেশের বেশ কিছু অঞ্চলে ঝড়ো হাওয়া সহ বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ পূর্ব বা পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে আগামী কয়েকদিনও বৃষ্টির এই ধারা অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। 19 থেকে 21 জুন পর্যন্ত প্রতিদিনই আকাশ মেঘলা থাকবে এবং কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির কারণে রাজধানীর বিভিন্ন সড়কে যানজট ও জলাবদ্ধতা সৃষ্টি হতে পারে। ফারদিন সানি, দেশ রূপান্তর।